আসসালামু আলাইকুম বন্ধুরা, শিরিনস হবিস চ্যানেলে নতুন এক রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে করে দেখাবো চিকেন ব্রেড রোল। আর এই ব্রেড রোলটি আপনারা নর্মাল ফ্রিজে কিংবা ডিপ ফ্রিজে করে রেখে দিতে পারবেন, আর যখন ইচ্ছা তখন বের করে খেতে পারবেন। এটি বাচ্চাদের টিফিন কিংবা বিকালের নাস্তাতে অসাধারণ লাগে। বিশ্বাস করুন, অসাধারণ স্বাদের এই ব্রেড রোলটি বানাতে আপনাদের কোনো কষ্টই হবে না, তবে খেতে কিন্তু অসাধারণ। আর এই ব্রেড রোলটি করার জন্য আমাদের একটা চিকেনের ফিলিং লাগবে, আর এই ফিলিংটা আপনারা করেও ফ্রিজে রেখে দিতে পারবেন এবং যখন ইচ্ছা ফ্রেশ বানিয়েও খেতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নিই আমি এই স্টাফিং কিংবা ফিলিংটা কীভাবে রেডি করেছি। একবার চটজলদি দেখে নেই। প্রথমে আমি একটি পাত্রে কিছু চিকেন সিদ্ধ করে নিয়ে নেব। আর আমি এখানে 1 কিলো মতো চিকেন নিয়েছি, হাড় সহ। আপনারা চাইলে হাড় ছাড়াও নিতে পারেন, তবে হাড় সহ নিয়েছি এবং এটি আমি সিদ্ধ করে নিব শুধুমাত্র আদা, রসুন এবং লবণ দিয়ে। এবং দিয়ে দিচ্ছি অল্প গরম মশলা। এখানে গরম মশলার মধ্যে আমি দিয়েছি তেজপাতা, এলাচ এবং দারচিনি। এবার একে একে সব মশলা দিয়ে দিলাম। আমি আদা রসুনের পেস্ট দিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ এবং দিয়ে দিব পানি। আমি পানিটা একটু বেশি দিচ্ছি, কারণ এই পানিটা আমি পরে চিকেন স্টক হিসাবে রেখে দিব, অন্য কোনো দিন স্যুপে দিয়ে দিব। এবার সবগুলো ভালো মতো নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ না মুরগিটা আমাদের সিদ্ধ হয়। এভাবে 10 মিনিট রান্না করার পরে আমাদের মুরগিটা সিদ্ধ হয়ে গিয়েছে, দেখুন। এবার আমি পানি থেকে উঠিয়ে নিচ্ছি মুরগিগুলো। এই পানিটা আমি রেখে দিব ফ্রিজে। যেদিন আমি স্যুপ করব, চিকেন স্যুপ কিংবা থাই স্যুপ, আমি এই পানিটা ব্যবহার করব। এটা আমি কখনোই ফেলবো না। এবার অন্যদিকে আমি চিকেনটা রেডি করে নিচ্ছি। প্রথমে একটি কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা আমি একটু হালকা ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি চিকেনটা ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, যেগুলো আমি একটু আগে সিদ্ধ করেছিলাম। এবার এই চিকেন টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। এবার নেড়ে ছেড়ে মুরগির মাংসগুলো আমি একটু ভেজে নিব পেঁয়াজের সাথে। এখন দিয়ে দিচ্ছি অল্প জিরা গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, আর ভালো মতো নেড়ে ছেড়ে নিব যাতে মশলাটা কষানো হয়ে যায় মুরগির মাংসের সাথে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মাংসটাকে আমরা একদম ঝরঝরা করে ভেজে নিচ্ছি। দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ। আপনারা বেশি ঝাল পছন্দ করলে বেশি দিবেন, আর কম পছন্দ করলে কম। এই পর্যায়ে দিয়ে দিব বাটার। বাটারটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দিবেন। যদি আপনারা একটু কম ফ্যাট পছন্দ করেন তাহলে একটু কমিয়ে দিবেন। আমি এখানে 50 গ্রাম মতো বাটার দিয়েছি। যখন বাটারটা গলে আসবে দিয়ে দিব ময়দা। আমি এখানে 2.5 টেবিল চামচ দিয়েছি ময়দা। এবার ভালো মতো নেড়ে ছেড়ে একটু ভেজে নেব। যখন দেখব ময়দা থেকে কাঁচা ভাবটা চলে গিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিব দুধ। এখানে আপনি রুম টেম্পারেচারে দুধই ব্যবহার করতে পারবেন। এবার ভালো মতো নেড়ে ছেড়ে একটা ক্রিমি স্টাফিং তৈরি করে নেব। আমার কাছে লাগছে একটু বেশি শুকনো হয়ে গেছে, তাই আমি আর অল্প একটু দুধ দিয়ে দিলাম। এবার নেড়ে ছেড়ে ভালো মতো রান্না করে নিব। এখন দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। এটা জাস্ট একটু ফ্লেভার আসার জন্য দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ব্যাস, আমাদের ফিলিংটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে ঠান্ডা করতে রেখে দেব। অন্যদিকে চলে যাব ব্রেডটা প্রিপারেশন করতে। এবার আমি এরকম পাউরুটি নিয়ে নিয়েছি সাদা, আপনারা চাইলে ব্রাউনটা দিয়েও করতে পারেন। এবার আমি সবগুলো পাউরুটি একদম বড়াটা কেটে নিব একটা ছুরি দিয়ে। খুবই পাতলা করে কাটবো যাতে খুব বেশি নষ্ট না হয়, কারণ বড়াটা থাকলে রোলটা করতে আমাদের খুবই অসুবিধা হবে, তাই আমি বড়াটা কেটে নিচ্ছি। এবার একটা বেলুন দিয়ে একদম পাতলা করে বেলে নিচ্ছি এভাবে।
যথাসম্ভব পাতলা করে বেলে নিব। দেখুন একদম এরকম পাতলা করে বেলে নিব। এবার যে স্টাফিংটা আমরা রেডি করেছিলাম একটু আগে, ক্রিমি চিকেন, ওখান থেকে একটু আমি দিয়ে দিচ্ছি ভেতরে। এবার একদম টাইট করে আমি রোলের মতো করে বটে নিচ্ছি। দেখুন এভাবে একদম যে শেষের অংশটা থাকবে ওটাকে আমি সিল করে দেব একটু ময়দার গোলা দিয়ে। আমি ময়দা এবং পানি দিয়ে একটা এরকম বাটার তৈরি করে নিয়েছিলাম, এটা থেকে একটু করে আমি লাগিয়ে নিচ্ছি এবং এভাবে চামচ দিয়ে আমি একটু করে লাগিয়ে দিব। ব্যাস এভাবে করে আমি সিল করে নিচ্ছি। ব্যাস রেডি হয়ে গেল আমাদের রোল। এবার আমাদের সব রোল আমি বানিয়ে ফেলেছি এভাবে। এখান থেকে আমি কিছু ডিপ ফ্রিজে রেখে দেব জিগ বক্স ব্যাগে এভাবে নিয়ে। এবার কয়েকটা আমি ভেজে দেখাবো। আমি প্রথমে একটি ফ্রাইং প্যানে এরকম ব্রাশ দিয়ে তেল লাগিয়ে নিচ্ছি, একদম অল্প করে। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব ব্রেড রোলগুলো, যেগুলো আমি একটু আগে বানিয়েছিলাম। এভাবে দিয়ে লো টু মিডিয়াম আছে আমি উল্টে পাল্টে ভেজে নিব, গোল্ডেন ব্রাউন করে, একদম ক্রিস্পি করে ভেজে নিব। এইভাবে কয়েক মিনিট ভেজে নিয়ে আমি উল্টে দিচ্ছি। দেখুন ওই পাশটা কত সুন্দর হয়েছে। আপনি চাইলে আরেকটু কড়া করে ভাজতে পারেন। এবং আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি যাতে নিচের পোর্শনটাতে একটু তেল লেগে থাকে, তাহলে খেতে একটু টেস্ট বেশি হবে। এভাবে করে আমি কড়া করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে একটু হালকা করে নামাতে পারেন। তো রেডি হয়ে গেল মজাদার চিকেন ব্রেড রোল। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই রেসিপিটি? আর ভালো লেগে থাকলে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। তো আগামীতে নতুন কোনো রেসিপি দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।